হ্যালো বন্ধুরা, আজকে আমি বাচ্চাদের ঠান্ডা লাগা নিয়ে বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন বাচ্চার ঠান্ডা লাগলে আপনি বাড়িতে কি করবেন, বাড়িতে কিভাবে থাকলে আপনার ঠান্ডা লাগাটা কমবে বাচ্চার, সব কিছু জানবেন। ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা শুরু করা যাক। প্রথমত বলি, বাচ্চার ঠান্ডা লাগা বলতে বোঝায় বাচ্চার সর্দি কাশি, জ্বর, বাচ্চার নাক বন্ধ হয়ে যাওয়া, নিঃশ্বাস নিতে অসুবিধা হওয়া, এইগুলোকে বাচ্চা ঠান্ডা লাগা বলে। এইগুলো হলে আপনি কি করবেন? যদি দেখছেন আপনার বাচ্চার জ্বর হয়েছে এবং সর্দি কাশি, যে কোনো প্রবলেম, প্রথমত আপনাদের টিপস দেবো। প্রথমত একটু উপসর্গ আপনারা বুঝতে পারলে যে গাটা গরম লাগছে বা সর্দি সর্দি ভাব লাগছে, নাকটা বন্ধ হয়ে আসছে বুঝতে পারছি, তখন আপনারা যেটা করবেন, কোনো ডক্টর থেকে পরামর্শ নেবেন। ডক্টর থেকে পরামর্শ নিয়ে যেটা ওষুধ খেতে বলে সেগুলো খাওয়াবেন। তার সঙ্গে আমরা অনেকবারই দেখেছি ডক্টররা নর্মাল স্যালাইনের ড্রপ দেয়, যেটা নাকে দিলে নাকটা ক্লিয়ার থাকে এবং সর্দিটা কম হয়। তার সঙ্গে সর্দির সিরাপ দেয়, তার সঙ্গে কি দেয়, অ্যান্টিবায়োটিক দেয়, দিলে তাড়াতাড়ি কমে যায়। আপনার ঘরোয়া যদি কম সর্দি কাশি হয়, যে কাশি কমানোর জন্য ঘরোয়া যেটা ট্রিটমেন্ট আপনাদের যেটা বোঝাই, কুসুম কুসুম গরম জলে এক চামচ মধু দেবে, তার সঙ্গে পাতিলেবুর রস 2 চামচ দেবেন। দিয়ে গুলে যখন খাওয়াবেন, বাচ্চার কাশির উপসর্গটা অনেকটাই কমবে। এগুলো আপনাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত যেটা করতে হবে আপনাদের, বাচ্চা খাওয়া দাওয়া করার আগে ভালো করে হাত ধুতে হবে এবং হাত ধুয়ে ভালো করে খাওয়াতে হবে। কেন, যে হাতে যদি কোনো জাম থাকে, সেই জাম থেকে বাচ্চাদের সর্দি জ্বর আসতে পারে। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, পুরোটাই বুঝতে পারলেন বাচ্চা ঠান্ডা লাগলে আপনারা কী করবেন। তো ভিডিওটা পুরোটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন এবং নোটিফিকেশান বেলটা যদি অন করে না থাকে অন করুন এবং তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো থ্যাংক ইউ বন্ধুরা, হ্যাভ এ নাইস ডে।